সাত ভয় পাইছো? ভয় পাওয়ার কি আছে? ভয় তো পাওয়ারই আছে। সাত সরো, কাছে এসো। এর সামনে যাবো কত টাকা দিলাম। এটা কানের নিচে একটা দিই। হে মামা লাইলা নাম শুনি। এটা কি ঢুকবে দি? না, বের হবে। কোথায়? না, এখানের বেস্ট গরু হচ্ছে এটা। হ্যাঁ, এরকম হয়ে অর্ধেক ওইটা আছে এখানে।